আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহ। আজকের এই দিনে অর্থাৎ এখন থেকে প্রায় 9 বছর আগে 30শে সেপ্টেম্বর 2015 আমি একটা ফেসবুকে কবিতা লিখে আপলোড করছিলাম। হয়তো সেদিন সে কবিতা পড়ছে কি না জানি না। আজকে তাকে উদ্দেশ্য করে আবার আমি সেই কবিতাটা তার জন্য ডেডিকেটেড করতে চাচ্ছি। আশা করি কোনো না কোনোভাবে কোনো না কোনো একদিন তার কাছে আমার এই কবিতাটি গিয়ে পৌঁছাবে।